আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুল্লাহ আল নোমান সুপার কম্পিউটার থেকে আবারও আপনাদের মাঝে চলে এলাম। আজকে যে পিসিটা নিয়ে আলোচনা করব সেটার হচ্ছে গিয়ে i5 11 জেনারেশন। আপনারা অবশ্যই জানেন i5 11 জেনারেশন ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে গেছে সারা বিশ্বের মধ্যে। এই হিসাবে আমি আজকে আপনাদের সামনে এসেছি i5 11 জেনারেশনের প্রসেসরটা নিয়ে। যে পিসিটা নিয়ে আলোচনা করব সেটার বর্তমান বাজার রেট হচ্ছে গিয়ে 45 থেকে 50 হাজার টাকা। 45 থেকে 50 হাজার টাকার ভিতরে আপনি অনায়াসে এই পিসিটা ক্রয় করতে পারবেন। আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে গিয়ে কোর i5 ইন্টেলের যে হাই পারফরমেন্সের যে প্রসেসর সেটা হচ্ছে গিয়ে i5 11 জেনারেশন। এটার মডেল হচ্ছে গিয়ে i5 11400। এটার মধ্যে 6টা কোর রয়েছে এবং 12টা থ্রেড রয়েছে। এটার গিগাহার্টজ হচ্ছে গিয়ে 3.90 থেকে নিয়ে 4.90 পর্যন্ত আপনি ক্লক স্পিড পাবেন। এটা নিয়ে আজকে আমাদের পিসি বিল্ড। এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে MSI 560MA Pro। এটা হচ্ছে গিয়ে 10 জেনারেশন এবং 11 জেনারেশন সাপোর্টেড মাদারবোর্ড। আপনি চাইলে এটার মধ্যে i5 10 জেনারেশন লাগাতে পারবেন, কোর i7 11 জেনারেশন লাগাতে পারবেন। 10 জেনারেশন এনি প্রসেসর সাপোর্টেড। আর এটার সাথে আমরা র্যাম হিসেবে যেটাকে বেছে নিয়েছি সেটা হচ্ছে গিয়ে বিশ্ববিখ্যাত জি স্কিল ব্র্যান্ডের র্যাম। আপনারা অবশ্যই জানেন বাজারের মধ্যে বিভিন্ন র্যাম রয়েছে। এর মধ্যে সবচেয়ে হাই পারফরমেন্সের যে কতগুলো র্যাম রয়েছে এর মধ্যে জি স্কিল হলো অন্যতম। এটার সাথে আমরা যে এই র্যামটা নিয়েছি জি স্কিলের সেটার মেগাহার্টজ হচ্ছে গিয়ে 3200 এটাই আমরা এটার সাথে বেছে নিয়েছি 8GB। যেহেতু মাদারবোর্ডটা হচ্ছে গিয়ে NVMe সাপোর্টেড 560M, এই হাই পারফরমেন্স বা হাই কোয়ালিটির মাদারবোর্ড, এর সাথে আমরা হাই কোয়ালিটির একটা NVMe বেছে নিয়েছি। সেটা হচ্ছে গিয়ে ট্রান্সেন্ডের 256GB। এটার মডেল হচ্ছে গিয়ে 110S। এটার বাজার রেট হচ্ছে গিয়ে 4000 থেকে 4200 টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে ক্রয় করতে পারেন। এটা লাগানোর পরে আপনার পিসির যে রিড রাইট স্পিডটা আছে অন্যান্য SSD থেকে এটার রিড রাইট স্পিডটা অনেক বেশি। আর প্রতিটা এই পিসির সাথে সবচেয়ে যে বিষয়টা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাইয়ের উপরে ডিপেন্স করে একটা পিসির। এই অনেক পাওয়ার সাপ্লাইয়ের কারণে দেখা যাচ্ছে যে এই মাদারবোর্ডের সকেট বা সার্কিটটা গরম হয়ে যায়, মাদারবোর্ড সাপোর্ট করে না, এরকম অনেক কিছু দেখায়। অনেক সময় দেখা যায় যে হ্যাং করে নেয়। এরকম আমরা এই আলোচনা পর্যালোচনা করে যে বিষয়টা জানতে পেরেছি পাওয়ার সাপ্লাই থেকে এরকম প্রবলেমটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এই হিসাবে এই বিল্ডের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে 80+ ব্রোঞ্জ সার্টিফাই কোরসিয়ার এর 450 ওয়াট পাওয়ার সাপ্লাই। এটার বাজার রেট হচ্ছে গিয়ে আপনার 3000 থেকে 3500 টাকা। এটা আপনি চাইলে নিতে পারেন। এর মধ্যে পাওয়ার সাপ্লাই কোরসিয়ার ছাড়াও অন্যান্য পাওয়ার সাপ্লাই আছে, এনটেক আছে, এই ওরকম আরও অনেক পাওয়ার সাপ্লাই আছে, এনটেক অ্যাটম আছে, এনটেক CB 450 ওয়াট আছে, অন্যান্য ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে, আপনি নিতে পারেন। তবে যে এই পাওয়ার সাপ্লাইটা নেন না কেন এটা হাই রেজুলেশন বা ভালো কোয়ালিটির পাওয়ার সাপ্লাই নেবেন। আর এই পিসির সাথে আমরা যে কেসিংটা ধরেছি, আমরা পিসির সাথে যে কেচিংটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এনটেক ব্র্যান্ডের NX240। এটার লুক খুব সুন্দর আপনারা দেখতে পারতেছেন এবং এটার মোটামুটি বাজেটটা এই ভালোর মধ্যে আছে, মোটামুটি কম বাজেটের মধ্যেই আছে। 3000 থেকে 4000 টাকার ভিতরে আপনি এই কেচিংটা বাজারের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সময় আমাদের কাছে আসলেই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি পিসি ক্রয় করতে চান তাহলে স্বল্প মূল্যে একমাত্র আমরাই দিচ্ছি। বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে সিলেট বিভাগের মধ্যে একমাত্র আমরাই দিচ্ছি স্বল্প মূল্যে ভালো ব্র্যান্ডের প্রোডাক্টসমূহ। তাহলে আজই চলে আসুন, আপনি যদি ক্রয় করতে চান আজই চলে আসুন করিমুল্লাহ মার্কেটের 5ম তলায়
4648 নম্বর দোকান সুপার কম্পিউটার সিলেটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।